সো ভবিষ্যৎ নিজের হাতে নিতে পারে আমাদের সব জায়গাতে যেগুলো প্রান্তে আই থিঙ্ক ইনস্টিটিউট অনেক শেখানো হচ্ছে ভালো জিনিস শেখানো হচ্ছে উই আর equipped টু ফেস দ্য রিয়েল ওয়ার্ল্ড এবং সেই সূত্রে আই থিঙ্ক তাদের যে শিক্ষা দেওয়ার যে দায়িত্ব সেটা আজকে এই সংস্থা নিয়েছে এবং তারপর থেকে দিনদের আমাদের দেশে অনেক সুযোগ আছে অনেক সুন্দর সুযোগ আছে সেই সুযোগ উপযুক্ত করার জন্য নিজেকে এনআইটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন যেটা ভারতবর্ষে এখন 3 থেকে 4টি জায়গাতে একটা ছিল আহমেদাবাদে, সো এটা কি আরও স্প্রেড আউট করা উচিত? দেখুন আমাদের যা পপুলেশন এবং আজকে ডিজাইনের যে ইন্টারেস্ট তাতে এনআইটি এবং এনআইএফ সলস্টেটের মতো অনেক সংস্থা থাকা উচিত, তাতে কোনো শেষ নেই এবং আমাদের আবাদি অনেক বড় এবং এই এরিয়াটাতে এখন আমাদের খুব দৃঢ় ইন্টারেস্ট আছে এবং আমরা যখন ছোটবেলায় ডিজাইন আর্কিটেকচার করেছিলাম তখন অবশ্যই একটু কম ছিল, কিন্তু যেখানে এই শিক্ষার এই মাধ্যমে এটা খুব এনজয়েবল একটা ডিসিপ্লিন, যারা এটা ভালোবাসে তাদের যদি ভালোবেসে কোনো কাজ করে তার কিন্তু কোনো অন্য যাই করি না কেন ভালোবেসে কাজ করে তার সেই কাজটা কাজ মনে হয় না। আই থিঙ্ক ডিজাইনের কাজে একটা খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে ভালোবেসে কাজ করলে সেটাকে প্রথমে কাজ মনে হয় না। আপনার যে মিডিয়ায় আছেন আপনি এই কাজটা ভালোবাসেন বলে তাহলে আপনার অনেকদিন আমার যাবে ভালো কিছু সো ইটস সামথিং লাইক দিস। সো আই থিঙ্ক দ্যাট ইন জেনারেল আই থিঙ্ক আমাদের এই সংস্থাগুলোতে ছাত্ররা পড়াশোনা করলে অনেক সুযোগ পাবে। তো স্যার ইন ফিউচার advantage because our it is based on elephant structure. My client is a very nature lover where he can enjoy his space in a very cozy and a comfortable way. Where inside I have shown my living area, my kitchen, my washroom, and from the up they will be going in the bedroom where they can take rest and everything. And after if they want, they can also chill out on the terrace with a very airy and comfortable. এটা পরিবেশের মানে দিক থেকে কতটা মানে তোমার সুইটেবল বা পরিবেশের পুরো সুইটেবল বিকজ এটা একটা এলিফ্যান্ট স্ট্রাকচার যেটা আমি আগে থেকে বললাম, তো এটা যতটা একটা ওপেনলি বাট এটা একটা ফরেস্ট্রি ভাইব দেয়। made this model in 1:20 scale. There's a chandelier. This is my first floor, as you can see. Should I explain everything in the first floor? This is my bathroom. It has a shower area, a basin, and a WC. This is my wardrobe. This has a sliding door. There's the bedroom. This is the stairs. This is just an area for sitting. And this is my ground floor. What's your name? I'm Atufa Hassan.